হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি গিজারের ভিডিও। তো যারা যারা আপনারা গিজার কিনবেন ভাবছেন, যাদের বাসায় লাইন নাই, গিজারের কানেকশন করা নাই, কারেন্টের লাইন করা নাই, শুধুমাত্র আজকের ভিডিওটি তাদের জন্য। গাইস, বাজারে তো অনেক ধরনের গিজার পাওয়া যায়, সেগুলোর ফিটিংয়ের জন্য লাইনের প্রয়োজন হয় এবং স্পেসের প্রয়োজন হয়। এবং অনেক বাসা বাড়িতে আছে যেখানে আপনার গিজারের লাইন টানা নাই, পাইপের লাইন টানা নাই, কানেকশন করা নাই, কিচ্ছু নাই এবং স্পেসও কম। সেই সকল লোকেদের জন্য আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড, হিটাচি ব্র্যান্ড। তো গাইস, দেখতে পাচ্ছেন এই হিটাচির একটি স্ট্যান্ড গিজার। এই গিজারটি আপনার খুবই ভালো একটি গিজার। এই গিজারে 12টি সেফটি পয়েন্ট দেওয়া আছে, সেই সাথে দেওয়া আছে আপনার ফুল সেফটি। আর এই গিজারটির কিছু কিছু দিকটি আমাদের কাছে খুবই ভালো লাগছে। সেটা হলো, এটা স্ট্যান্ড গিজার, এটা আপনার সুইচ দেওয়ার সাথে সাথে আপনার পানি গরম হইতে থাকে। কিন্তু এটার কিছু ভালো দিকও আছে এবং কিছু খারাপ দিকও আছে। সেই খারাপ দিকটা কি, ভালো দিকটা কি, আসলে প্রথম ভালো দিকটাই নিয়ে কথা বলতেছি। তো গিজারটি দেখছেন, আনবক্সিং করছি, তো এইভাবে প্যাকেট করে আসছে। তো এই গিজারটি আমরা ফিটিং করব, সেই সাথে ফিটিংয়ের পরবর্তী সময়ে আমি আপনাদের বিস্তারিত বলবো আর কি, এটার কী কী ভালো দিক আছে। তো গাইস, এরকম একটা প্যাকেটের ভিতরে সব কিছুই টোটালস যা যা থাকে সব কিছুই আছে। দেখতে পাচ্ছেন, এটা হলো গিজারটা। সেটার কিছু ভালো দিকটা আমি বলি। এই গিজারটা ভালো দিকটা হলো, এটার সুইচ দেওয়ার সাথে সাথেই গরম পানির হয়। সেক্ষেত্রে আপনার অন্যান্য গিজারটা আপনার 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হয় পানি গরম হওয়ার জন্য, কিন্তু এটার ভিতরে সেটা না। আপনি সুইচ দিবেন, সুইচ দেওয়ার সাথে সাথেই আপনি যদি পানির শাওয়ারটা চালু দেন, তখনই শুধুমাত্র গরম পাবেন, সাথে সাথেই গরম পাবেন। 1-2 সেকেন্ডের ভিতরে আপনি গরম পাবেন। সেক্ষেত্রে এখানে আপনার টেম্পারেচার দেওয়া আছে, আপনি চাইলে পানি বেশি গরম করতে পারেন বা কম গরম করতে পারেন। আর অন্যান্য গিজারের ক্ষেত্রে সেটা আপনার 15-20 মিনিট ওয়েট করতে হয়। কিন্তু 15-20 মিনিট ওয়েট করার পরে পানি যেটা গরম হয়, সেই সাথে গরমের সাথে আবার ঠান্ডা মিক্স হয়, একটু কুসুম গরমের মতো পানি হয়। তো এটাই সেটা না, আপনি সুইচ দেওয়ার সাথে সাথে ফুল গরম পাবেন। তারপর আপনার মিক্সচারে চাইলে আপনি মিক্সচার করে সেটা একটু ঠান্ডা করে নিতে পারেন, সে আর কি। আর এটা হলো ইউজার ম্যানুয়াল, এটা কানেকশন কীভাবে দেওয়া আছে সবগুলো আপনার দেখে এগুলো ইনস্টল করতে পারবেন। যারা ইনস্টল করে তা শুধুমাত্র তাদের জন্য এই গাইডলাইনগুলো ফলো করবেন, সমস্যা নেই। এবং এটি ফুল সেফটি দেওয়া আছে, যদি কারেন্টের লোড বা কোনো কিছু সমস্যা হয় সেটা অটোমেটিক লাইন অফ হয়ে যায়। এবং আরেকটা দিক আছে, সেটা হলো এটার যে পানির লাইনটা আছে সেটা যদি কোনো রকম ময়লা হয় বা ব্লক হয়ে যায় ফিল্টারিং সিস্টেমটা, তখন কিন্তু সেটা কাজ করে না, হিটার সেটা অফ করে রাখে। সেটা কিন্তু ভালো, আপনার চাইলেও কিন্তু তখন আপনি গরম পানি বের করতে পারবেন না। এবং আপনি যদি পানির স্পিডটা একদম কম দেন, সেক্ষেত্রে আপনার গরম পানি বের হবে একদম অল্প অল্প। সেখানে আপনার পানি হবে গরম কিন্তু অল্প, কিন্তু আপনার পানির স্পিড যখন বেশি হবে তখন আপনি গরম পানিটা বেশি বেশি বের হবে। গ্যাস দেখতে পাচ্ছেন, এটা আরেকটি ম্যানুয়াল। সেটা হচ্ছে আপনার থাইল্যান্ডের ভাষায় লেখা আছে। এটা আসলে বোঝার মতো কিছু না, কিন্তু যেটা ইংলিশ আছে সেটা আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি, ইউজার যেভাবে আপনারা ইনস্টল করবেন। তো সর্বোপরি এটার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, কানেকশন একদম ইজি। আপনাদের বাসার শাওয়ারের সাথে পানির ইনলেট কালেকশন এবং আউটলেটের আপনার একটা ঝর্ণা সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের ঝর্ণা, ঠিক আছে। আর এটা ফিটিংয়ের সিস্টেমটা হলো আপনার ড্রিল করে ওয়ালের বাথরুমের আপনি ফিটিং করতে পারেন। আমরা যেভাবে ফিটিং করছি, চারকোনা ড্রিল করে এটা একটি রড প্লাগের মাধ্যমে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিয়েছি। এই ইনস্টল একদম ইজি। এবং এটার যে কানেকশন করবেন, কানেকশন তো আমি দেখাইলাম। আপনার বাসায় যদি শাওয়ার থাকে বা শাওয়ার থেকে নিতে পারেন, বা যে কোনো কল থাকলে আপনি কল থেকে পানির লাইনটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার সাথে আলাদা শাওয়ার দেওয়া হয়েছে, ঝর্ণা, আপনি চাইলে এখানে হাতে নিয়েও গোসল করতে পারেন। এবং এটার যে তারের কানেকশনটা সেটা আমি বলে দিই, সেটা হলো আপনার 70/76 কেবল দিয়ে এটার পাওয়ার তারটা টানা, কিন্তু এটার ওয়াটটা সম্পূর্ণ বেশি। এটা একটা খারাপ দিক, এবং এটার খারাপ দিকটা এরকম খারাপ না, এটি আসলে বিদ্যুৎ বিল একটু বেশি খায় তুলনামূলক। কিন্তু আপনার যদি অন্যান্য গিজারগুলো ব্যবহার করেন, সেই তুলনায় এটা খুবই ভালো। অন্যান্য গিজারগুলো আপনার 10-15 মিনিট লাগে পানি গরম করতে, কিন্তু আপনার এই গিজারের মাধ্যমে
আপনার 10-15 মিনিটের ভিতরে আপনার গোসলই শেষ করতে পারবেন। এবং এটার সুবিধা হলো আপনার পানির লাইনটা যখন দিবেন শুধুমাত্র তখনই গরম বের হবে। লাইন অফ করতে পানির লাইনটা যদি আপনি অফ রাখেন, শাওয়ারটা অফ রাখেন, তাহলে এটা গরম পানি বের হবে না। এটা একটা ভালো দিক। আপনার যদি সুইচ দেওয়া থাকে কোনো সমস্যা নাই, এটার পানিটা যখন ছাড়বেন শুধুমাত্র তখনই গরম বের হবে। এটা সিস্টেমটা এরকম। এবং পানির লাইনটা যখন অফ থাকবে তখন এটা গিজার রানিং, কিন্তু আপনার গরম পানি বের হবে না। দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি টেম্পারেচার কন্ট্রোল করবেন, বাড়াবেন কমাবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এবং তারটার কথা যেটা বললাম সেটা 70/76 তার দেওয়া হয়েছে। আপনি চাইলে আরও বেশি 70/76 তার দিলে এনাফ, কিন্তু গিজারের জন্য আপনার যদি অন্য তার ব্যবহার করেন তাহলে 4 RM বা 3 RM তার দিলেও হয়, সেটাও ভালো। এর কম আপনি তার দিবেন না, মিনিমাম 3 পয়েন্ট। যদি নর্মাল তার দেন 3 পয়েন্ট, এবং যদি কোর তার দেন তাহলে আপনার এরকম 70/76 তার দিলে আর ভালো হয়। ঠিক আছে। আর সার্কিট ব্রেকার দেবেন 20 এম্পিয়ারের সার্কিট ব্রেকার, একদম ইজি কানেকশন। তারপরে আপনার এটা খুবই ভালো। এই হলো এটার অনেকগুলো ভালো দিক। আর খারাপ দিকটা হলো এটা অন্যান্য গিজার থেকে প্রয়োজন একটু বিদ্যুৎ বিল মানে বেশি নেয় যদি আপনি বেশি গোসল করেন। এবং এটা অন্যান্য সেটা সুবিধা হলো অন্যান্য গিজারে আপনার 15-20 মিনিট পানি গরম হইতে লাগে, কিন্তু এটা আপনার 15-20 মিনিটের ভিতরে পানি গরম হবে কি, এটা আপনার 2-3 সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যায়, 2-3 সেকেন্ডের ভিতরে। এরকম ফাস্ট হিটিং সিস্টেম দেওয়া আছে, এবং এটি অনেক ধরনের সেফটি দেওয়া আছে। যদি কারেন্টের কোনো ফল্ট হয়, এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, সার্কিট ব্রেকার অফ হয়ে যায়, ভিতর থেকে হিটিং সেন্সর দেওয়া আছে, হিটিং থার্মোস্টেট দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় বা বেশি গরম হয়ে যায়, সেটা এটা কানেক্ট ডিসকানেক্ট করে ফেলবে কোনো সমস্যা ছাড়াই। কিন্তু ফুল সেফটি আপনার 12টি না 13টি সেফটি নিয়ে এটি করা হয়েছে। আপনি এটা খুব নিশ্চয়ই নিতে পারেন, কিন্তু এটার একটু প্রাইসটা একটু বেশি অন্যান্য গিজারের তুলনায়। কিন্তু আপনার যেখানে 40 লিটার বা 50 লিটার গিজার ব্যবহার করবেন, সেই জায়গায় আপনি এটা একটা ব্যবহার করলে আমি মনে করি এনাফ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।